এখানে লাইনটা চলে আসলো, আমরা হলো স্টার্ট। এই যে আওয়াজটা হচ্ছে, বন্ধ করো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ অনেক দিন ধরে আমাকে সবাই কমেন্ট করছে, রবিউল ভাই একটা ওভেন ঠিক করার ভিডিও দেখান না। তো তেমনি আজকে আমার দোকানে একটা ওভেন চলে এসেছে অলরেডি। এই ওভেনটা আজকে আমি ঠিক করে দেখাবো আপনাদেরকে। এই ওভেনটার যে প্রবলেম, ওভেনটাতে সব কাজ হচ্ছে, কিছুক্ষণ পর ওভেন হলো চিল্লাছে, গুম করে ডাকছে। তো ওভেন গুলো যদি নষ্ট হয়ে যায়, সর্বপ্রথম কি কাজ করবেন? আপনার বাড়িতে যদি একটা ওভেন থাকে, আপনি নিজেই আজকের ভিডিও দেখে সেই ওভেন গুলো আপনি 100% ঠিক করতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ করুন, তো আমি আপনাদেরকে খুলে দেখাই। প্রথম ওভেনের যে স্ক্রু গুলো আছে, স্ক্রু গুলো খুলে নেব একটা একটা করে। আমি সম্পূর্ণ প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো। এখানে যতগুলো স্ক্রু আছে একটা একটা করে আপনাদেরকে খুলে নিতে হবে, ঠিক আছে? আর এই শীতকালে ওভেনের প্রয়োজন কিন্তু অনেকটাই বেশি, সারা বছরই ওভেনের প্রয়োজন হয়ে থাকে। তো আজকের ওভেনটাতে যে প্রবলেমটা, আমি খোলার পর আপনাদেরকে ডিটেলস আমি দেখাই দেবো। আমরা খুলে নিচ্ছি। তো এই যে ওভেনটা আমরা খুলে নিলাম, এই যে ওভেনটা, আমি এখন এটা একটু ঘুরাও। এই ওভেনে এটা হলো ম্যাগনেটন। এই ম্যাগনেটনের মাধ্যমে এই ওভেনটা হিটিং হয়, ঠিক আছে? এই ম্যাগনেটনটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে আপনারা খুব সহজে কিনতে পারবেন। কিন্তু আজকের যে প্রবলেমটা আমাদের, সেটা গুঁ করে থেমে যাচ্ছে। যে ক্যাপাসিটার আছে, তারপর এগুলো আছে। তো এখন আমরা হলো, মামা ওখানে এই লাইনটা লাগাও, আমি ততক্ষণ ইয়ে করি। তারপরে হলো এখানে আমরা সার্কিট পাচ্ছি, যে রিলে সার্কিট গুলো, এই বোর্ড গুলো। আর এটা হলো কি, টাচ সিস্টেম, ঠিক আছে? এগুলো হলো টাচ। এই টাচ যদি নষ্ট হয়ে যায়, এখানে আমরা সুইচ সিস্টেম করে দিতে পারবো, ঠিক আছে? তারপরে এখানে আসছে আমরা ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার কিন্তু কিনতে পাওয়া যায়। মেন কথা হলো যে এই ওভেনের যেটাই লাগুক, আপনারা খুব সহজে এই ওভেন থেকে কিনতে পারবেন। সর্বপ্রথম, যদি আপনাদের ওভেনে কোনো লাইন না থাকে, এখানে ফিউজ আছে, ফিউজ চেক আপ করতে পারেন, এই তারটা চেক আপ করতে পারেন। তারপর অনেক সময় কি ডোর, এই ডোরের সাথে সুইচ আছে কিন্তু, এই যে সুইচ, এই সুইচ যদি নষ্ট হয় তাহলে প্রবলেম হতে পারে, ঠিক আছে? এরকম কিছু কিছু বিষয় আছে, কিছু কিছু জিনিসগুলো আছে, এগুলো আপনাদেরকে দেখে করতে হবে, ঠিক আছে? তো এখন এটার ভিতর থেকে কি আওয়াজ হচ্ছে, সেই বিষয়টা আমরা এখন দেখার চেষ্টা করব। এখন আমরা মনে করছিলাম যে এই ফ্যানটা থেকে সমস্যা, কিন্তু ফ্যানটা তো ভালোই মুভিং করছে। আমরা আমরা লাইন দেবো, লাইন দিয়ে আমরা দেখব। আমরা একটু প্লাস্টিকের পাত্রে একটু পানি নিয়ে নিলাম। পানিটা আমরা ওভেনের ভিতর দিব। খুলে গেল। এই যে পাত্রটা আছে, পাত্রটাতে দিব, দিয়ে আমরা লাইন দেব। এখন হলো আমাদের দুইটা সমস্যা হতে পারে। সেটা হলো যে এই যে লাইন দিয়ে দাও, এই যে এটাতেও সমস্যা হতে পারে, এর নিচে যে পাত্রটা ঘুরছে এটাতেও সমস্যা হতে পারে। দাও, শর্ট না হয় ওদিকে দেখো, দেখো ওদিকে ইয়ার সাথে না, ঠিক আছে? তো আমাদের এখানে লাইনটা চলে আসলো, আমরা হলো স্টার্ট। এই যে আওয়াজটা হচ্ছে, বন্ধ করো। আওয়াজটা আমার মনে হচ্ছে ফ্যান থেকে হচ্ছে, তাই না? এটা গরম হচ্ছে না? হ্যাঁ, গরম হচ্ছে, পানি গরম হচ্ছে। আওয়াজটা কোথায় থেকে আসছে মনে হচ্ছে? আচ্ছা, আমরা আরেকবার দিয়ে দেখবো। হ্যাঁ, দাঁড়াও, লাইন লাগাই দাও। দিয়েছো? ডাইরেক্ট না, ফ্যান থেকে তো না? ঠিক আছে, বন্ধ করো। তো প্রিয় দর্শক, এখন আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, আমাদের যে এখানে কুলিং ফ্যানটা আছে, যেটার মাধ্যমে ম্যাগনেটন বা এই কয়েলকে ঠান্ডা রাখে, এই ফ্যানটাতে সমস্যা হচ্ছে। তো এখন আমরা ফ্যানটা খুলবো, খুলে আমরা ফ্যানটাকে একটু ওয়াশ করব, করার পরে আবার আবার ফিটিং করব। আসলে আমরা ফ্যানটা খুললাম, এখন দেখব এই ফ্যানের যে প্রিমিয়ামটা আছে, এই যে দেখুন, এই যে প্রিমিয়ামটা মেলা খেলছে। আর যদি সেরকম সমস্যা হয়, যদি ঠিক না হয় এটা, সেক্ষেত্রে আমরা এটা চেঞ্জ করব। তো এখন আমাদের যে কাজটা করা লাগবে সেটা হলো যে ফ্যানটা খোলা লাগবে। এখন এখান থেকে সার্কিটটা তুলে নাও। নাকি উঠবে না? খুলছে না সার্কিট। হ্যাঁ, আর এখান থেকে আমরা কি, এখান থেকে ফ্যানের লাইনটা খুলে ফেলতে পারি না? দর্শক, আসলে আমরা এই মোটরটা খুললাম, এখন এই মোটরটা ওয়াশ করব। আমরা ওয়াশ করার পর বাকি অংশগুলো দেখব। এটা আগে সুন্দর করে আমরা পরিষ্কার করে নিয়েছি।
আর এই ফ্যানগুলো যদি নষ্ট হয়ে যায় সমস্যা নাই, ফ্যানগুলো কিনতে পাওয়া যায় 550 থেকে 600 টাকা দাম নিবে। মোটরটা খুলে লাও স্ক্রু দিয়ে নাকি, খুলে নেওয়ার পরে ওয়াশ করবো নি নাকি সুন্দর করে। তো আমরা হলো এই মোটরটা খুলে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যেটাতে সমস্যা করছিল। এটা সমস্যা দুই একটা কারণে হয় এই মোটরগুলো, সেটা হলো যে এখানে যে কয়েলটা দেখতে পাচ্ছেন এই কয়েলের কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করবো সুন্দর করে ওয়াশ করে এটাতে আমরা হলো একটু তেল দিয়ে এটা দেখবো যে এটা আসলে ঠিক হচ্ছে কিনা, যদি ঠিক না হয় তাহলে এটা আমরা চেঞ্জ করে ফেলবো। আটকে দিয়েছি, এখন হলো আমরা এটা ফুল সেট আপ দিচ্ছি, আবার আমরা পুনরায় যেভাবে খুলেছিলাম সেম একইভাবে আবার এটা আটকাবো। তো আপনাদেরকে বলবো আপনারা যখন এই ওভেন বা যে কোনো ইলেকট্রনিক্স, এখন আমরা আবার ওটাকে সেট আপ করছি, যেহেতু ফ্যানটাতে সমস্যা ছিল, ওভেনটাতে কোনো রকম সমস্যা ছিল না, জাস্ট খালি ফ্যানটাতে সমস্যা ছিল, এর জন্য মূলত এই প্রবলেমটা দেখাচ্ছিল। মানে ওভেনটাতে যে পরিমাণ আওয়াজ হচ্ছিল মনে হবে যে সব খুলে মুলে যাচ্ছিল, নাট বোল্ট সব খুলে যাচ্ছিল। আসলে সেটা প্রবলেমটা হয়েছিল এই কারণে যে টোটালি একবারে মনে করেন অন্যরকম ইয়া হয়ে গেছিল। তো এইভাবে আমরা ইনস্টল করব, করে ফ্যানের লাইনটা দিব, দিয়ে আমরা ওভেনটা চালাবো, চালায় আপনাদেরকে দেখাবো। আর আপনাদেরকে যেটা বললাম যে যদি ওভেনে কোনো রকম কানেকশন না পাই তাহলে আপনারা এই কাজটি করবেন, তাহলে আপনাদের ওভেনটাও ঠিক হয়ে যাবে। তো চলুন আমরা ফ্যানটা যে কানেকশনটা লাগাই দিয়ে আমরা চালাই আপনাদেরকে দেখাই। দর্শক আমরা ফ্যানটা সেট আপ করে ফেলেছি অলরেডি, এখন আমরা লাইন দিব, লাইন দিয়ে আপনাদেরকে দেখাবো। দাও মামা লাইন দাও। আমরা 30 সেকেন্ড দিই না, পানিটা গরম করে দিতে না, প্রথম স্টার্টে আমরা 30 সেকেন্ড পাবো, আমাদের কোনো রকম আর আওয়াজ হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন বাতাসটা বাইরে বেরাচ্ছে না, না ভিতরে, দেখো তো বাইরে। তো গরম বাতাসটা বের হয়ে যাবে, ওখানে হাত দিও না, ওখানে হাত দিও না। তো এই তো আমাদের ওভেনটা দেখতে পাচ্ছেন অলরেডি আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটাকে স্টপ করবো। লাও মামা খুলে দাও। তো আমরা হলো এখন ওভেনটাতে দেখবো যে পানিটা কেমন গরম হয়েছে। ওরে বাবা গরম হয়েছে, ভালোই গরম হয়েছে। তো আপনাদের ওভেনটা যদি এরকম সমস্যা হয়ে থাকে আপনারা খুব সহজে নিজেই সার্ভিসিং করতে পারেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।